হাই ভিউয়ার্স, আসলে আমার এখানে আলো স্বল্পতা, তারপরেও আপনাদের সামনে আসলাম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের একটি মোটামুটি না জানা তথ্য। চলুন কিছু অশান্তিমূলক কথাবার্তা বলে নিয়ে আসবো। ধরুন আপনি আপনার বাড়িতে বসে আপনার মোবাইল ফোনে ভিডিও দেখছেন অথবা অন্য কিছু যে কোনো একটা কাজ করছেন। আপনার ফোনের ডিসপ্লেটা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার মোবাইলটা লক হয়ে গেল। আপনার মোবাইলটা মনে করেন আপনি পাসওয়ার্ড অথবা পিনকোড দিয়ে লক করে রাখছেন। এখন পাসওয়ার্ড বা পিন আনলক না করা পর্যন্ত আপনার মোবাইলের ডিসপ্লেটা মনে করেন যে আপনার মোবাইলে কোনো কাজ করতে পারছেন না, সেক্ষেত্রে কিছুটা বিরক্তিকর মনে হয় মাঝে মাঝে। কিন্তু আপনি এটা না করলেও পারেন। যেমন ধরুন আপনি আপনার বাড়িতে বসে যে কোনো কাজ করতেছেন, আপনার মোবাইলটা অলরেডি সিকিউরিটির যে কোনো একটা লক দেওয়া আছে, কিন্তু আপনার বাড়িতে বসে সেটা লকটা কাজ করলো না, মানে আপনার বাড়িতে ফোনটা সবসময় আনলক থাকলো। আবার আপনি বাড়ির বাইরে গেলেন, তখন আপনার ফোনটা অটোমেটিক্যালি লক হয়ে গেল। এখন মনে করেন যে আপনি বাড়ির বাইরে চলে গেলেন, আপনার ফোনটা পকেটেই আছে, আপনার কিছু লক করা লাগবে না। এটা লোকেশন ট্রেস করে অটোমেটিক্যালি লক হয়ে যাবে। যে আমি এখন আপনার ট্রাস্টেড যে লোকেশনটা ছিল সেই লোকেশনটা যখন ও না পাবে, সেই লোকেশনটা থেকে আপনি বেরিয়ে গেলেই ওই ফোনটা অটোমেটিক্যালি লক হয়ে যাবে। এর জন্য যদি আপনার ডাটা বা ওয়াইফাই অন থাকা লাগবে। তো চলুন আজকে সেরকমই একটা কিছু আমরা দেখি কি করা যায়। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একবার অনুরোধ করে নিই আপনাদেরকে যে আমার চ্যানেলটা যদি আমার কোনো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যে পাশে যে ঘন্টার যে বাটনটা আছে ওইখানে টিপ দিলে আমি যে ভিডিওগুলো আপলোড করব এটা আপনারা নোটিফিকেশন হিসেবে পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এই পর্যন্ত আশা করি আপনাদের ভালো লাগতেও পারে। তো আমরা শুরু করি। আজকের যে ইয়েটা আছে, প্রোগ্রামটা, সেটা হচ্ছে সিকিউরিটির প্রোগ্রাম, অ্যান্ড্রয়েড স্মার্ট লক সিকিউরিটি। এটাতে আছে এখানে স্ক্রিন লক, অটোমেটিক্যালি লক আফটার 5 সেকেন্ড, ডিসপ্লে লক বন্ধ হওয়ার 5 সেকেন্ড পরেই লক হয়ে যাবে, পাওয়ার বাটন ইনস্ট্যান্টলি লকস, পাওয়ার বাটন টিপে লক হবে। এখানে আছে লক স্ক্রিন মেসেজ আছে, যেটা আপনি লক স্ক্রিন লক থাকার পরেও আপনার মেসেজগুলো স্ক্রিনের উপরে শো করবে। ফিঙ্গারপ্রিন্ট আছে, স্মার্ট লক, আমরা স্মার্ট লকে যাব। স্মার্ট লকে আমার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেটা, বা আপনার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে স্মার্ট লকে ঢুকতে গেলে সেইটা ভেরিফাই করা লাগবে। এখানে আমি দিলাম আমার পাসওয়ার্ডটা, দেওয়ার পরে ওপেন হলো স্মার্ট লকের ফিচারগুলো। এখানে আছে অন বডি ডিটেকশন। এটা একটা খুবই বিরক্তিকর একটা জিনিস, যেটা আপনার আসলে এখনও ওইভাবে আপডেট হয়ে পারে নাই। এই কারণে সব সময় ওইটা অনই থাকে, ওইটার দরকার নাই। এখানে আছে ট্রাস্টেড প্লেসেসটা খুবই ভালো এবং একটা খুব ইউজফুল জিনিস। সেটাতে আপনি আপনার হোম, মানে বাসা, বা আপনার কাজের ঠিকানা, বা যেখানে আপনি সবসময় বেশি থাকেন সেই ঠিকানার প্লেসগুলো অ্যাড করে দিতে পারেন। অ্যাড ট্রাস্টেড প্লেসে যাই, কারণ আমি এই প্লেসে আছি এখন, এটা আপনার ম্যাপ তো নিজেই চুজ করে নেয়। তারপরে অ্যাকুরেন্সিটা হিসাব করে আপনি এখানে ম্যাপটা সিলেক্ট করে দেয়, সিলেক্ট দিস লোকেশন। এখানে ক্লিক করলে লোকেশনটা সিলেক্ট করার জন্য বলবে। এটা দিস প্লেস ইজ অলরেডি ট্রাস্টেড, মানে আমার প্লেসটা অলরেডি অ্যাড করা আছে ট্রাস্টেড হিসেবে। আপনি আপনারটা অ্যাড করে নিতে পারেন। অ্যাড করে নেওয়ার পরে আপনি চলে গেলেন ব্যাকে। চলে যাওয়ার পরে এখন আপনি ডিসপ্লেটা লক করলে আপনার ডিসপ্লেটা পিনকোড ছাড়াই অন হয়ে যাবে, এই যেভাবে দেখলেন। আর আপনার আবার আপনি যখন বাড়ির বাইরে চলে যাবেন তখন আবার আপনার পিনকোডটা দরকার হবে, তখন আবার পিনকোড চাইবে যে
আমি ট্রাস্টেড প্লেসের বাইরে চলে এসেছি, আমাকে এখন পিনকোড দেওয়া লাগবে। ফোনটা এভাবে। আর একটা আছে আপনার ভয়েস রিকগনিশনের। আপনি আপনার ভয়েস দিয়েও গাড়ি চালানোর অবস্থায় বা হেডফোন ব্যবহার করার অবস্থায় আপনি আপনার ভয়েস দিয়েও ফোনটা আনলক করতে পারেন। এখানে আছে সে ওকে গুগল এনি টাইম ইউর ডিভাইস রিকগনাইজ ইউর ভয়েস হোয়েন ইউ সে ওকে গুগল। আপনি যখনই আপনার ফোনকে ওকে গুগল বলবেন তখনই ও ফোনটা আনলক করে দিবে। তো এটাও ভালো একটা জিনিস, কিন্তু অতিরিক্ত নয়েসের ভিতরে এটা কাজ করতে চায় না। ওকে গুগল, ওকে গুগল, ওকে গুগল। আসলে আমার মাইক্রোফোনটা একটু সমস্যা হচ্ছে। ওকে গুগল। আসলে আমার মাইক্রোফোনটা একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আপনারা এখান থেকে ওকে গুগল 3 বার আপনার ভয়েসটা সেভ করবে। তখন আপনার 3 বার ভয়েস সেভ হয়ে গেলে এটাকে নেক্সট দিয়ে পরে আপনি বের হয়ে যেতে পারবেন। আর যখন আপনি ওকে গুগল বলবেন আপনার ফোনটাকে, তখনই আপনার ফোনটা আনলকড হয়ে যাবে। তখন আপনি যে কোনো কাজ করতে পারবেন। ধন্যবাদ। যদি আপনার এই ভিডিওটা, টিউটোরিয়ালটা যদি কোনো কাজে আসে, তাহলে আমি আসলে খুবই ভালো লাগবে আমার আপনাদের জন্য। পরবর্তীতে আরও অনেক কিছু নিয়ে আপনাদের কাছে আসবো। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।